আরে বাপরে, এটা কি? কে যেন আমাদের বাড়ির সামনে মোটরসাইকেলটি রেখে গেছে, তাড়াতাড়ি করে মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে রংগুলা ঢুকিয়ে দেই। আসলে বন্ধুরা, আমরা তো অনেক গরিব, আমাদের বাড়িতে কারোই কোনো মোটরসাইকেল নেই, তাই তো অনেকদিন ধরে ভাবতেছিলাম মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতর রং ঢুকিয়ে দেখবো কি হয়। কিন্তু আজকে ঘুম থেকে উঠেই দেখি আমাদের বাড়ির সামনে কে যেন একটা মোটরসাইকেল রেখে গেছে, তাই তো আজকে আমাকে এটা করতে হবে। বন্ধুরা, শেষে ভিডিওতে যা হয় তা দেখলে তো তোমরাও চমকে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। আরে ওয়াও, শেষে তো মোটরসাইকেলটি স্টার্ট দেওয়ার পরে রংগুলা বের হয়ে আসছিল, তা দেখতে অনেক সুন্দর লাগছিল।